লোভিলো জনমামি শ্রীরাম রূপে অন্ধমনির অভিশাপে যদিও বা লোভিলো জনম আমি শ্রীভায় অযোধ্যার চতুর্দিকে আজি হল চাকিষ্ঠা ন্যায় দণ্ড হাতে তুলি লৈ অযোধ্যা আমি করছো শাসন যদিও বা আমি আজি প্রজা পাল অযোধ্যা রাজন তথাপিতো কলঙ্কিত নিষ্পেষক রূপে আছে আমার অনেক তিক্ত কাহিনী মাতৃ ইচ্ছা পূরণের বাবে পিতৃবাক্য পালি সন্মুখ জলাঞ্জলি দি লভিলো আমি বনবাসী জীবন সেই বেজারতে ভিত্তিধারা পোলাচি এই দুর্ভকিয়া রাম প্রজার প্রশান্তির বাবে
বারে পারে বারে পারে অপমান করি মানসিক ভাবে খেলুয়ালো খেলুয়ালো কনক কমল মোর প্রিয়া জানকি সকলো খেলুৱৈ আজি আমি গৌরবান্বিত জানকী হিয়ার উপহার বুকুত খাবতি লব কুখ দুই পুত্র রত্নয় মোর জিলি কাইছে আজি অযোধ্যা নগর জিলি কাইছে পিতৃ পিতামহর অনন্য জ্যোতি জাতিস্কৃত করেছে আজি রঘু বংশর গরিমা এয়া যে আহ্বান বিদায়ের সময় প্রাপ্তি অপ্রাপ্তির জীবনের সর্বস্তর করে অতিক্রম উপস্থিত কলিহি এবে অপরাধ নকাল লবকুকুর কহিতে লবকুকুর কহিতে ভাতৃপুত্র কোনো লব অকয় বাকি আছে কি হবে অযোধ্যার গৌরব বর্ষা মধুগুণে আর কিছু কার্য করি সমাপন জীবনের পুণ্যতা আমি করি মারুক মনুষ্য জীবনের শাশ্বত সত্যতা আমি করি রাজসভাত ভাতৃগণে আমার বাবে করেছে অপেক্ষা।